হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিন একই ধরনের মাছ রান্না খেতে খেতে জীবন যেন অতিষ্ঠ হয়ে গেল। তাই আজকে আমি নিয়ে আসলাম রুই মাছের একটা নতুন রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রুই মাছের রেসিপি। প্রথমেই আমি রুই মাছের পিসগুলো একটু ছোট করে নিয়েছি। এরপর আমি হালকা তেলে সামান্য লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এরপর আমি সেম প্যানে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। আমি সেখানে দুটো তেজপাতা আর একটা দারচিনি দিয়ে দিলাম। দারচিনি আর তেজপাতাটুকু আমি হালকা হাতে নাড়াচাড়া করে নেব। এখানে আমি আগে থেকে কিছু পেঁয়াজ এবং কিছু লঙ্কা কুচিয়ে রেখেছি। এখন কড়াইতে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলি আমি হালকা হাতে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না সেগুলো একটু ব্রাউনিশ কালার চলে আসে। এই যে পেঁয়াজগুলো একটু ব্রাউনিশ কালার হয়ে এসেছে, এখন এই পর্যায়ে আমি একটু করে লবণ দিয়ে দিব। যেহেতু আমি আগে হলুদ আর লবণ দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি, সেহেতু এখানে আমি লবণটা একটু বুঝে শুনিয়ে দিব। এখন এখানে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টটাকে আমরা হালকা হাতে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর আষ্টে গন্ধটা চলে যায়। এরপর আমরা এখানে দিয়ে দিব অল্প কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে টমেটো ব্যবহার করতে পারেন, যেহেতু আমার টমেটো তেমন একটা ভালো লাগে না, সেজন্য আমি টমেটো এখানে স্কিপ করে গেলাম। এই পর্যায়ে আমি এখানে একটু হালকা করে চিনি দিয়ে দেব, যাতে মশলা কালারটা পরবর্তীতে খুব সুন্দরভাবে আসে। সব ভালোভাবে একটু ভেজে নেওয়ার পরে একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দিয়ে সামান্য পানি দিয়ে খুব সুন্দরভাবে আমরা মশলাটা কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এই মশলা থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। আমরা এই পর্যায়ে এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা নুন হলুদ দিয়ে মাছের টুকরোগুলো। এখন মাছের টুকরোগুলোকে মশলার সাথে একটু নেড়ে ছেড়ে নিব। এরপর এখানে পরিমাণ মতো জল দিয়ে আমরা সেটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। প্রায় 15 মিনিট আমরা ঢাকনা দিয়ে সেটাকে মিডিয়াম আঁচে রান্না করতে থাকবো। এরপর আমরা অন্য একটি পাত্রে 1 চামচ পরিমাণ ময়দা এবং সামান্য পরিমাণ পানি দিয়ে সেটাকে একটু ভালোভাবে গুলিয়ে নেব। ময়দাটা পানির সাথে ভালোভাবে মিশে গিয়েছে। মিশ্রণটি এখন আমরা মাছের উপর দিয়ে দিব। মিশ্রণটা দেওয়ার ফলে মাছের থিকনেসটা একটু খুব সুন্দরভাবে বজায় থাকবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এই পর্যায়ে আমরা সামান্যভাবে নেড়ে ছেড়ে সেটাকে ঢাকনা দিয়ে 5 মিনিট রেখে দেব। এই তো আমাদের মাছের কালিয়া রেডি। সো কেমন লেগেছে আমার রেসিপিটা একটু জানাবেন সবাই। দেখা হবে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। থ্যাংক ইউ।